আমরা এখন করবো আমার রায়ান্স থেকে প্রোডাক্ট নিছি আমি নাম আরই হাইড করে রাখছি এডিট করে আর কি হাতে যাবে না সাউন্ড উড়াই দিতে হবে আমি শিওর ঠিক আছে সাউন্ড উঠাই অনেক সব জায়গা সুন্দরভাবে বারবার খুলে কীভাবে খুলতে হয় দেখাচ্ছি স্লোলি খুলে গেছে ঠিক আছে এটা সুন্দর করে রাখতে হবে পাশে কারণ এটা আপনার ওয়ারেন্টি মেবি শিওর না এটা মেবি ওয়ারেন্টি এটার তো কোনো মাথা বন্ধ বুঝে হইতেছে না আরে ছুরি না ছুরি লাগবে না আমার দেওয়া পরে থ্যাংক ইউ দেখেন কীভাবে খুলতে হয় আগে পাশে ট্রাই করবেন না সবসময় ওয়ারেন্টি কার্ড কেটে গেলে আর হচ্ছে এটা এই যে দেখছেন ওয়ারেন্টি কার্ডটা কীভাবে বের হয়ে গেল ছুরিটা পাশে রাখবেন হাত কাটবেন না ওয়ারেন্টি কার্ড দেখে নেন এটা ওয়ারেন্টি কার্ড না এটা মেমো আচ্ছা ঠিক আছে আমরা মেমো টেমো পরে দেখবো এসব পার্সোনাল হিস্টোরি তো এগুলো আসা যাবে না এখন আমরা বক্স ফ্রি আমরা এখন বক্স করবো মেবি এইভাবে করে দেখেন দেখেন কী হবে সুন্দর করে তুলতে হবে দেখি দেখবো আপনার ওয়ারেন্টি কার্ড দিতে হবে 750 টাকা আমার জন্য 50 টাকা ডিসকাউন্ট 700 টাকা রাখতে হবে এই যে ওয়ারেন্টি কার্ড ভিতরে খালি বসে রাখেন রায়ান্স অরিজিনাল রায়ান্স কোনো ফেক না কোনটা ইট করে আমি শিওর না এটা তো সেমই লাগে মনে হয় একটা ডাবল প্রিন্ট আউট হয়ে গেছে অর্ডার করছে একটা দিতে দুইটা আছে যাওয়ার অসুবিধা নেই ওকে এবার আসি আমরা প্রোডাক্টে আমরা সব ঝামেলা শেষ চাকরা জানবো এখন আমরা প্রোডাক্টে আসি প্রোডাক্ট 700 টাকা নিচ্ছে এই প্রোডাক্ট তো খোলে না খোলে কী হবে না কষি লাগে না খুব সাবধানে খুলতে হবে হাত কেটে যেতে পারে ও আচ্ছা কষ্টিক লাগানো ইনটেক করা দেখতেই পাচ্ছেন খুব ইনটেক ইয়া মনে হয় না কিছুতে এক পাশ খুলতে আমার হ্যাঁ খোলা হয়ে গেছে এক পাশ আরেক পাশ খুব সাবধানে এইসব জিনিস আগে থাকতে প্রিপারেশন নেবেন না হলে কি হবে দেখছেন কতটা ঝামেলা এগুলোর জন্য আগে থাকতেই জিনিসপত্র নিয়ে খুলে আসে ফ্রি নাও আমি বলতে হয়েছি পুরোটাই হেডবার্ড সরি হেডবার্ড না ইয়ারবার্ড বাস লাগিয়ে দিতে না ইয়ার প্লাগ দিচ্ছি দেখো এবার আমি হেডফোন আইছি এই হেডফোনটা স্পেশালি একটা জিনিস যেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আছে এটা যদি 11 নষ্ট হয়ে যায় কিন্তু এটা তো হেডফোন খুলছে না হ্যাঁ খুলছে খুব সাবধান খুবই নরম হেডফোন এবার আসে হেডফোনে এটা এরপর থেকে অরিজিনাল হেডফোন কিন্তু জিনিসটা খুবই পাতলা তার কোয়ালিটি অ্যাভারেজ আরও ভালোভাবে দেখবো প্রথমে আসি হেডে হেড খুবই পাতলা নট ইভেন লোহাও না এটা প্লাস্টিক টাইপের হার্ড প্লাস্টিক লেফট অ্যান্ড রাইট তারের কোয়ালিটি পরে আসি এখানে সুইচ আছে 3টা সাউন্ড বাড়ানো যায় পুশ 3টা কোয়ালিটি অ্যাভারেজ তারের কোয়ালিটি অ্যাভারেজ তারের কোয়ালিটি দেখে নেন যতটা হার্ড মনে হইতেছে ততটা হার্ড না এটাও
এটাও প্লাস্টিক, হার্ড প্লাস্টিক, সিলভার না, অ্যালুমিনিয়াম। প্রত্যেক মডেল MK-830 এই প্রত্যেকের। তবে এটা সব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা 1 ইয়ার ওয়ারেন্টি। আপনারা যদি দেখেন এখানে লেখাই আছে, এখানে সুন্দর লেখা আছে 1, মেবি দেখা যাচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি। গুড। 700 টাকা অনলি, ডেলিভারি চার্জ ফ্রি, নাইস। দেন পার্ট প্লাগ অন্য জায়গায় থাকবে। ওকে, নাও টেস্টিং করতে হবে।